গাইস, কি অবস্থা আপনাদের? সবাই ভালো আছেন? নুন কোম্পানি, ঠিক আছে, সৌদি আরবের সবচেয়ে গুড একটা কোম্পানি আছে নুন। এটা থেকে কোনো জিনিস অর্ডার করলে এরা দিয়ে যায় সুন্দর মতো, কোনো সমস্যা হয় না। আমি আজকে একটা ব্লুটুথ কিনছি, আপনাদেরকে দেখাবো ব্লুটুথটা কীরকম। এটা হচ্ছে জয়রুম ব্লুটুথ। দেখেন এখানে সব ডিটেল আছে, কী কী এখান পড়ে আপনারা সব জয়রুম। তো আমি একটা আনবক্সিং করবো এখন। দেখেন মাশাআল্লাহ, নাইস লুকিং। মাশাআল্লাহ, এটার সাথে চার্জার আছে, এটা তো ব্লুটুথ, আর এটা হলো কভারের সাথে একটা আংটা আছে, এটা আপনি আপনার প্যান্টের সাথে ঝুলিয়ে রাখবেন। এটা হলো চার্জার, আইফোন টাইপ চার্জার, গুড কোয়ালিটি। এবং কি এটা হলো, এটা হোয়াইট কালার আমি নিছি, হোয়াইট কালারটা ভালো, ব্ল্যাক থেকে লাল থেকে। দেখেন একটা আমি দিতেছি, রাইট সাইডটা নিলাম, রাইট সাইডটা নিয়ে আমি এখন কানে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে সুন্দর দেখা যায়, জানি না, আপনারা দেখবেন, দেখে বলবেন কেরকম লাগে। আর এটা যে এখানে 4-5টা অপশান আছে, 4টা অপশান, 5টা অপশান আছে, এখানে 2টা অপশান, এগুলো দিয়ে আপনার 2টা অপশান, এটা দিয়ে আপনি শুনবেন, আর এটা দিয়ে এখানে আপনার কথা যাবে, ঠিক আছে। আর এখানে যেগুলো দেখতেছেন, এখানে আপনার কল আসলে এখানে টিপ দিলে কল কাটা যাবে, এবং কথা শেষের পর এখানে টিপ দিলে কলটা কাটা যাবে। দুইটাই এটা ভালো একটা সিস্টেম। আমি ব্যবহার করে দেখবো কী অবস্থা, তারপরে জানাবো। বারে থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।